ପିଲାମାନେ ଗତ କ୍ଲାସ୍ରେ ଆମେ ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟା ଆଉ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟାକୁ କେମିତି ସମତୁଲ କରିପାରିବା ତା ବିଷୟରେ ପଢ଼ିଥିଲେ। ଆଜି ଆମେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟା ବିଷୟରେ ପଢ଼ିବା। ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟା, ତେବେ ଆମେ ଏଇ ଯେଉଁ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟା, ଏଥିରେ ଗୋଟିଏ ପଦାର୍ଥ ଭାଙ୍ଗିକି ନୂଆ ପଦାର୍ଥ ସୃଷ୍ଟି ହୁଏ, କିମ୍ବା ଦୁଇଟି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ପଦାର୍ଥ ମିଶି ଗୋଟିଏ ପଦାର୍ଥ ସୃଷ୍ଟି ହୁଏ, ଆଉ ଏଥିରେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ନୂଆ ବନ୍ଧ ଗଠନ ହୁଏ, ନୂତନ ବନ୍ଧ ଗଠନ ହୁଏ, ଆଉ କିଛି ପୁରୁଣା ବନ୍ଧ ଭାଙ୍ଗି ନୂଆ ବନ୍ଧ ଗଠନ ହୁଏ। ତେବେ ଆମେ ଏଇ ଯେମିତି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରାସାୟନିକ ବନ୍ଧ, ଯାହାକୁ ଆମେ ରାସାୟନିକ ବନ୍ଧକୁ ଇଂରାଜୀରେ କୁହାଯାଏ କେମିକାଲ ବଣ୍ଡ, ତେବେ ଏଇ ବନ୍ଧ ଭାଙ୍ଗିବା କିମ୍ବା ନୂଆ ବନ୍ଧ ଯେଉଁ ଗଠନ ହେବା ତା ବିଷୟରେ ଆମେ ପରବର୍ତ୍ତୀ ଅଧ୍ୟାୟରେ ପଢ଼ିପାରିବା। ତେବେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଯେଉଁ ପ୍ରତିକ୍ରିୟା ଆମେ ଦେଖୁଛେ, ତେବେ ଆମେ ତାକୁ ବିଭିନ୍ନ ତାକୁ କ୍ଲାସିଫାଇ ବା କିମ୍ବା ବିଭିନ୍ନ ପ୍ରକାର କ୍ଲାସ୍ ବା ଶ୍ରେଣୀରେ ବିଭକ୍ତ କରିପାରିବା। ଯେମିତିକି ଆମେ ପ୍ରଥମେ ଏକ୍ଜାମ୍ପଲ୍ ନେବା ସଂଶ୍ଳେଷଣ ପ୍ରତିକ୍ରିୟା। ଯାହାକୁ ଇଂରାଜୀରେ କୁହାଯାଏ କମ୍ବିନେସନ ରିଆକ୍ସନ। ତେବେ ଏଇ ସଂଶ୍ଳେଷଣ ଶବ୍ଦରେ ଜାଣିବା, ଏଥିରେ ଯେଉଁ ନୂଆ ପଦାର୍ଥ ସୃଷ୍ଟି ହେଉଛି ତାହା କମ୍ବିନେସନ ବା ଯୋଗ ପ୍ରତିକ୍ରିୟା ଦ୍ୱାରା ହେଉଛି। ତେବେ ଯୋଗ ପ୍ରତିକ୍ରିୟା ମାନେ କ'ଣ? ଦୁଇଟି ପଦାର୍ଥ ଏ, ଧର ଗୋଟେ ପଦାର୍ଥ ଏ ଆଉ ବି ମିଶି ସିରେ ପରିଣତ ହେଲା, ତେବେ ଏଇ ପ୍ରତିକ୍ରିୟାଟିକୁ ଆମେ କହିପାରିବା ଏଇଟା ସଂଶ୍ଳେଷଣ ପ୍ରତିକ୍ରିୟା ବା କମ୍ବିନେସନ ରିଆକ୍ସନ। ତେବେ ଆମେ ତା'ର ଗୋଟେ ଏକ୍ଜାମ୍ପଲ୍ ନେବା, ଯେମିତି କ୍ୟାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼ କ୍ୟାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼ ନେବା, ସେଥିରେ ଆମେ ଜଳ ମିଶାଇବା, ତେବେ ଆମେ ଦେଖିବା ଧୀରେ ଧୀରେ ତା'ଦେହରେ କ'ଣ ହେଉଛି। ତେବେ ଏଇ ରିଆକ୍ସନଟା କେମିତି ହେବ ଆମେ ଏଇ ପରବର୍ତ୍ତୀ ଭିଡ଼ିଓରୁ ଦେଖିପାରିବା। ତେବେ ଏଇ ଭିଡ଼ିଓରେ ତୁମେ ଦେଖିପାରୁଥିବ ଏଇ ବିକରରେ କ୍ୟାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼ ଥିଲା, ତାକୁ ଆମେ ଏଇଥିରେ ନେଇଛେ ଆଉ ତା ଦେହରେ ୱାଟର ଜଳ ଦେଉଛେ। ତେବେ ଆମେ ଯେତେବେଳେ ଜଳ ତା ଦେହରେ ଦେବା, ଦେବା ପରେ କ'ଣ ହେଉଛି? ତାପରେ ତୁମେ ଦେଖିପାରୁଥିବ ଯେ ଏଇ ଭିଡ଼ିଓରେ ଜଳ ଦେବା ଦ୍ୱାରା ତା'ର ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି ଘଟୁଛି ଆଉ ସେଇଟା ଆଉ ଗୋଟେ ଧଳା ପାଉଡ଼ରରେ ପରିଣତ ହେଉଛି। ତୁମେ ବାରମ୍ବାର ଦେଖୁଥିବ ବିଭିନ୍ନ ସମୟରେ ତାପମାତ୍ରାର ପରିବର୍ତ୍ତନ ଘଟୁଛି, ସେଇ ଟେମ୍ପରେଚର ଯେଉଁ ଅଛି ଇଣ୍ଡିକେଟର ସେଥିରେ ଦେଖିବ ଏଇ ମିଶାଇବା ଦ୍ୱାରା ଟେମ୍ପରେଚରର ବୃଦ୍ଧି ଘଟୁଛି ବା ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି ଘଟୁଛି। ତେବେ ଆମେ ଏଇ ରିଆକ୍ସନରେ ଦେଖିଲେ ଯେ କ୍ୟାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼ ଥିଲା, ତା ଦେହରେ ଜଳ ମିଶାଇବା ଦ୍ୱାରା ସେଥିରେ ଗୋଟେ ନୂଆ ପଦାର୍ଥ ଗଠନ ହେଲା, ଯାହାକୁ ଆମେ କହିଥାଏ କ୍ୟାଲସିୟମ ହାଇଡ୍ରୋକ୍ସାଇଡ଼, ଆଉ ତା ସହିତ କିଛି ତାପ ସୃଷ୍ଟି ହେଲା। ତାପଟା ତୁମେ ଏଇ ଟେମ୍ପରେଚର ଯେଉଁ ବଢ଼ିଲା ସେଇଥିରୁ ଜାଣିପାରିବ, ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି ହେଲା ସେଇଥିରୁ ଜାଣିପାରିବ। ତେବେ ଏଇ କ୍ୟାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼କୁ ଓଡ଼ିଆରେ କୁହାଯାଏ କଲି ଚୂନ ବା ଇଂଲିଶରେ କୁହାଯାଏ କ୍ୱିକ୍ ଲାଇନ୍, ତା ଦେହରେ ଜଳ ଦେଲେ କ୍ୟାଲସିୟମ ହାଇଡ୍ରୋକ୍ସାଇଡ଼ରେ ପରିଣତ ହେଲା, ଯାହାକୁ କୁହାଯାଏ ସମିତ ଚୂନ ବା ସ୍ଲେଟ୍ ଲାଇମ୍। ତେବେ ଏହି ଯେଉଁ ପ୍ରତିକ୍ରିୟା ହେଲା କ୍ୟାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼ ଜଳ ସହିତ ମିଶି କ୍ୟାଲସିୟମ ହାଇଡ୍ରୋକ୍ସାଇଡ଼ ସୃଷ୍ଟି କଲା, ତାକୁ ଆମେ କହିପାରିବା ସଂଶ୍ଳେଷଣ ପ୍ରତିକ୍ରିୟା। ଏହି କ୍ୟାଲସିୟମ ହାଇଡ୍ରୋକ୍ସାଇଡ଼କୁ ଘର ରଙ୍ଗ କରିବା ବା ଚୂନ ଧଉଳା କାମରେ ବ୍ୟବହାର କରାଯାଏ। ଆକ୍ଚୁଆଲି ସେଇ ଯେଉଁ ଚୂନ ଧଉଳା କାମ ହୁଏ ସେଥିରେ କ'ଣ ହୁଏ, ଆମେ ଯେତେବେଳେ ରଙ୍ଗ କରୁ ତାହେଲେ କ୍ୟାଲସିୟମ ହାଇଡ୍ରୋକ୍ସାଇଡ଼ ନେଇଥାଉ, ତା ଦେହରେ ସେଇଟା ଯେତେବେଳେ କାନ୍ଥରେ ରଙ୍ଗ ହୋଇସାରେ ତ
বায়ুমণ্ডলে থাকা অঙ্গারকাম্ল বা কার্বন ডাইঅক্সাইড সহ প্রতিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট আর জল সৃষ্টি করে। তবে এই ক্যালসিয়াম কার্বনেটটা আমি যে রঙ দেখুছে সেইভাবে সে যে বাহার ঘরের যেত চূর্ণ রঙ করে তবে এই রঙটা ক্যালসিয়াম কার্বনেট যোগ আসে আন্থকু স্বচ্ছ ধবল করে। তবে আমি অলগা সংশ্লেষণ রিয়াকশন প্রতিক্রিয়া বা কম্বিনেসন রিয়াকশনর এক্সাম্পল দেখা যেমি আমি কইলার দহন কু আমি গোটে এক্সাম্পল বা উদাহরণ ভাবে নিয়েপার। কইলা হচ্ছে কার্বন, দহন প্রক্রিয়া হলে তার রিয়াকশন হব অক্সিজেন বা অম্লজান সহ, তাহলে কার্বন ডাইঅক্সাইড বা অঙ্গারকাম্ল গ্যাস সৃষ্টি করব। তো যাকে আমি ওড়িয়ার কে অঙ্গারকাম্ল। সেমতি আমি আউ গোটে সবুঠু ইম্পর্টাণ্ট বা এক্সাম্পল নেইপার যেমিতি কি জল সৃষ্টি, জল সৃষ্টি হব, জল সৃষ্টি হলে দেখ হাইড্রোজেন প্লাস অক্সিজেন গিভস রাইজ টু এইচ টু বা জল। তবে এই রিয়াকশনটুকু আমি ব্যালান্স কলে টু এইচ টু প্লাস ও টু গিভস রাইজ টু টু এইচ টু, তাহলে জল আউ যে পদ্ধতির সৃষ্টি হয় তাকে বি আমি সংশ্লেষণ প্রতিক্রিয়া বলে কইপার। তাপরে আমি পড়িবা তাপ উৎপাদী প্রতিক্রিয়া কোন, উৎপাদী বা তাপ উৎপাদক প্রতিক্রিয়া। যাকে আমি ইংরেজিতে কই থাও এক্সোথার্মিক রিয়াকশন, এক্সোথার্মিক রিয়াকশন বা তাপ উৎপাদী প্রতিক্রিয়া। এই না তুমি জাঁপার যে এই প্রতিক্রিয়ার তাপ উৎপন্ন হুয়ে। তবে তাপ উৎপন্ন হওয়ার আমি গোটে এক্সাম্পল নেইপার যেমি গ্যাসর দহন, গ্যাস বা প্রাকৃতিক গ্যাসর দহন। এই গ্যাস জলিলে কার্বন ডাইঅক্সাইড আর ওয়াটার সৃষ্টি হুয়ে, তা সহ তাপ মধ্যে উৎপন্ন হুয়ে। গ্যাস ভাবে আমি নেইপার মিথেনর এক্সাম্পল, মিথেন মিথেন যার ফর্মুলা সিএচ ফোর, সেটা অক্সিজেন সহ বা অম্লজান সহ রিয়াকশন কলে কার্বন ডাইঅক্সাইড আর ওয়াটার সৃষ্টি করবে। তবে রিয়াকশনটু ব্যালান্স কলে সিএচ ফোর প্লস টু ও টু গিভস রাইজ টু সিও টু প্লস টু এইচ টু ও, তবে এই প্রতিক্রিয়ার তাপশক্তি উৎপন্ন হুয়ে। আমি পূর্ব ক্লাসে যে পড়ি ক্লোরোফিল দ্বারা কিপর আমি আমি আলোক শ্লেষণ বিষয়ে পূর্ব ক্লাসে পড়ি, তবে আমি সেথিরে কোন হল কার্বন ডাইঅক্সাইড বা অঙ্গারকাম্ল জল সহ মিশি গ্লুকোজ যার ফর্মুলা সি সিক্স এইচ টু ও সিক্স প্লস ওয়াটার দেওয়া। এই রিয়াকশনটুকু আমি কমিটি ব্যালান্স করবে করা তাকে গলা ক্লাসে দেখিলে। তবে এই যে গ্লুকোজ প্রস্তুত হুয়ে তা আমি খাদ্য ভাবে ব্যবহার করু আকু সেই যে এর শক্তি নির্গত হুয়ে, তবে সেই প্রক্রিয়াটি মধ্যে গোটে তাপশোষী প্রতিক্রিয়া। সেই প্রতিক্রিয়াটা আমি দেখিপারিবা যে আমি যেতবে গ্লুকোজ বা সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স নেছে আমি প্রশ্বাসের অম্লজান গ্রহণ করুছে, সেই অম্লজান শর্করা বা গ্লুকোজ সহ প্রতিক্রিয়া করে পুনি থরে কার্বন ডাইঅক্সাইড বা অঙ্গারকাম্ল প্লাস জল সৃষ্টি করে
ତା ସହିତ ଶକ୍ତି ଉତ୍ପନ୍ନ ଶକ୍ତି ବା ଏନର୍ଜି ଆସେ। ତେବେ ଆମେ ଯେଉଁ ଖାଦ୍ୟ ଖାଉ ତା ଏଇ ଶ୍ୱସନ ପ୍ରତିକ୍ରିୟାରେ ଆମେ ଏଥିରୁ ଶକ୍ତି ପାଇଥାଉ। ତେବେ ଏଇ ଏଥିରୁ ଜଣାପଡ଼ିଲା ଏହା ଗୋଟେ ତାପ ଉତ୍ପନ୍ନ ଉତ୍ପାଦକ ପ୍ରତିକ୍ରିୟା। ଆଉ ଆଉ ଗୋଟେ ଆମେ ଉଦାହରଣ ନେଇପାରେ, ଯେମିତି ଆମେ ଉଦ୍ଭିଦ କିମ୍ବା କୌଣସି ଗଛ ଆମେ ଯଦି ଏମିତି ବହୁତ ଦିନ ବାହାରେ ପକାଇ ରଖିବା ତାହାର ବିଘଟନ ଘଟିବ, ବିଘଟନ ଘଟି ତାହା ଖତ ବା କମ୍ପୋଷ୍ଟରେ ପରିଣତ ହେବ, ସେଇଠି ମଧ୍ୟ ଗୋଟେ ତାପ ଉତ୍ପାଦକ ପ୍ରତିକ୍ରିୟା। ତେବେ ଆମେ ତ ସଂଶ୍ଳେଷଣ ପ୍ରତିକ୍ରିୟା ବିଷୟରେ ଜାଣିଲେ, ତେବେ ଆମେ ଦେଖିବା ଦୁଇଟି ବସ୍ତୁ ପରସ୍ପର ସହିତ ପ୍ରତିକ୍ରିୟା କରି ଯେତେବେଳେ ଅନ୍ୟ ଗୋଟିଏ ପଦାର୍ଥ ଗଠନ କରନ୍ତି ତେବେ ତାକୁ ଆମେ ସଂଶ୍ଳେଷଣ ପ୍ରତିକ୍ରିୟା ବୋଲି କହୁ। କିନ୍ତୁ ଯେତେବେଳେ ଆମେ ଦେଖିବା ଗୋଟିଏ ବସ୍ତୁର ବିଘଟନ ଘଟିବ ଆଉ ସେଇଟା ଏକାଧିକ ବସ୍ତୁରେ ପରିଣତ ହେବ, ତେବେ ସେ ପ୍ରତିକ୍ରିୟା କ'ଣ ହେବ, ସେ ପ୍ରତିକ୍ରିୟାକୁ ଆମେ କହିଥାଉ ବିଘଟନ ପ୍ରତିକ୍ରିୟା, ଯାହାକୁ ଇଂରାଜୀରେ କୁହାଯାଏ ଡିକମ୍ପୋଜିସନ ରିଆକ୍ସନ। ତେବେ ଏଇ ବିଘଟନ ପ୍ରତିକ୍ରିୟାରେ କ'ଣ ହୁଏ, ଗୋଟିଏ ବସ୍ତୁ ଧରିନିଅ ଏ, ତାର ବିଘଟନ ଘଟି ଦୁଇଟି ବସ୍ତୁ ଧରିନିଅ ବି ଆଉ ସି ସୃଷ୍ଟି ହେଲା। ତେବେ ଏଥିରୁ କ'ଣ ଜାଣିଲା, ଏ ର ବିଘଟନ ଘଟିଲା ଆଉ ଏ ଦୁଇଟି ପଦାର୍ଥ ସୃଷ୍ଟି ହେଲା। ଆମେ ଗୋଟିଏ ଉଦାହରଣ ନେଇପାରିବା ତାର, ଯେମିତି ଫେରସ ସଲଫେଟ, ଫେରସ ସଲଫେଟ, ଫେରସ ସଲଫେଟକୁ ଆମେ ଗୋଟେ ପରୀକ୍ଷା ନଳୀରେ ନେଇ ଗରମ କଲେ ଫେରସ ସଲଫେଟ ତାର ଫର୍ମୁଲା ହେଲା ଏଫ୍ଇ ଏସ୍ ଓ ଫୋର। ଏଇଟା କେମିତି ଲେଖିବା, ଆମେ ପୂର୍ବ କ୍ଲାସ୍ରେ ପଢ଼ିଥିଲେ, ତାହେଲେ ଏଫ୍ଇ ଏସ୍ ଓ ଫୋର ତାକୁ ଆମେ ଗରମ କରିବା, ତାହେଲେ ଆମେ ପଢ଼ିଥିଲେ ତାପ କିମ୍ବା ଚାପ ଯଦି ଆମେ ଦେବା ତେବେ ଏଇ ତୀର ଚିହ୍ନ ଉପରେ ଲେଖିପାରିବା ତାପ। ତେବେ ଏଇଟି ଏଫ୍ ଇ ଏସ୍ ଓ ଫୋର ଫେରସ ସଲଫେଟ ଯେତେବେଳେ ଆମେ ତା ଉତ୍ତପ୍ତ କରିବା ବା ହିଟ୍ କରିବା, ଦେଖିବା ତା'ର ଯେଉଁ ଫେରସ ସଲଫେଟ ରଙ୍ଗ ହେଲା ସବୁଜ, ତେବେ ଏଇ ସବୁଜ ରଙ୍ଗ ଆଉ ରହିବ ନାହିଁ, ଆଉ ତା'ର ଦେଖିବା ଅଲଗା ଗୋଟିଏ ବସ୍ତୁରେ ପରିଣତ ହୋଇଛି ଆଉ ସେଥିରୁ କିଛି ଗ୍ୟାସ୍ ମଧ୍ୟ ବାହାରୁଛି। ଆଉ ସେ ଗ୍ୟାସ୍ ତୁମେ ଯେତେବେଳେ ଦେଖିଥିବ ଆମେ ବାଣ ଫୁଟାଇଲା ବେଳେ ଯେମିତି ସଲଫରର ଗନ୍ଧ ଆସେ ସେହିପରି ଗନ୍ଧ ଆସୁଛି, ଆମେ ପରୀକ୍ଷା କରି ଜାଣିପାରିବା ସେଥିରେ ତିନୋଟି ପଦାର୍ଥ ସୃଷ୍ଟି ହୁଏ। ଗୋଟିଏ ହେଲା ଏଫ୍ ଇ ଟୁ ଓ ଥ୍ରୀ, ଆଉ ଗୋଟେ ହେଲା ଏସ୍ ଓ ଟୁ, ଆଉ ଗୋଟେ ହେଲା ଏସ୍ ଓ ଥ୍ରୀ। ତେବେ ଏଇ ଏଫ୍ ଇ ଟୁ ଓ ଥ୍ରୀ ହେଲା ଫେରିକ୍ ଅକ୍ସାଇଡ଼, ଏଇଟା ହେଲା ସଲଫର ଡାଇଅକ୍ସାଇଡ଼, ହେଲା ସଲଫର ଟ୍ରାଇଅକ୍ସାଇଡ଼। ତେବେ ଆମେ ଏଇ ରିଆକ୍ସନଟିକୁ ଲେଖିପାରିବା ଯେ ଟୁ ଏଫ୍ ଇ ଏସ୍ ଓ ଫୋର ଇଫ୍ ସାଇଜ୍ ଟୁ ଏଫ୍ ଇ ଟୁ ଓ ଥ୍ରୀ ଏସ୍ ଓ ଟୁ ଆଣ୍ଡ ଏସ୍ ଓ ଥ୍ରୀ। ତେବେ ଏଇ ରିଆକ୍ସନଟି ବାଲାନ୍ସଡ୍ ହୋଇଗଲା। ତେବେ ଆମେ ଦେଖିଲେ ଯେ ଫେରସ ସଲଫେଟ ତା'ର ବିଘଟନ ଘଟିଲା ଏଫ୍ ଇ ଟୁ ଓ ଥ୍ରୀ ଏସ୍ ଓ ଟୁ ଆଉ ଏସ୍ ଓ ଥ୍ରୀ ଜାତ ହେଲା। ତେବେ ଏଇ ତିନିଟି ଗୋଟିଏ ପଦାର୍ଥ ଭାଙ୍ଗି ଯେତେବେଳେ ଦେଖିଲେ ଆମେ ତିନୋଟି ପଦାର୍ଥ ସୃଷ୍ଟି ହେଉଛି, ତେବେ ଏଇ ପ୍ରତିକ୍ରିୟାକୁ ଆମେ କହିପାରିବା ବିଘଟନ ପ୍ରତିକ୍ରିୟା। ତାପରେ ଆମେ ଆଉ ଗୋଟେ ଉଦାହରଣ ନେଇପାରିବା, ଆମେ ଯଦି ଦେଖିବା ଗୋଟେ ଉଦାହରଣ, ସେଥିରେ କ୍ୟାଲସିୟମ କାର୍ବୋନେଟ ଯାହା ଚୂନ ପଥର
এই ক্যালসিয়াম কার্বোনেট কু আমি যদি হিট করিবা বা তাপ শক্তি প্রদান করিবা তেবে তাহা বিঘটিত হই ক্যালসিয়াম অক্সাইড প্লাস কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি করিব। তেবে এইথিরে ক্যালসিয়াম কার্বোনেটর বিঘটন ঘটিলা আৰু এই দুইটি পদার্থ ক্যালসিয়াম অক্সাইড আৰু কার্বন ডাইঅক্সাইড অঙ্গারকাম্ল সৃষ্টি হেলা। তেবে যেহেতু এই প্রতিক্রিয়া গুড়িক তাপশক্তি প্রদান কলে হি হচ্ছে তার মানে তাপশক্তি প্রদান কলে কার্বন ক্যালসিয়াম কার্বোনেটর বিঘটন ঘটুছে তেবে আমি এই রিয়াকশন কু তাপীয় বিঘটন বলে মধ্যে কহিপারিবা, যাহাকু আমি ইংরাজীরে কইতাও থার্মাল ডিকম্পোজিশন। তবে আউ গোটে উদাহরণ আমি নেই পারিবা, সেমতি লেড নাইট্রেট র বিঘটন, লেড বিঘটন। তবে লেড নাইট্রেট কু আমি হিট কলে লেড নাইট্রেট র ফর্মুলা হলা PbNO3 2। তাকে যেতে আমি হিট করিয়া বা তাপ শক্তি প্রদান করিবা দেখিবা সেথিরু কিছু গ্যাস নির্গত হয়েছে এবং গোটিয়ে অলগা প্রকার পদার্থ সৃষ্টি হয়েছে যাহা হচ্ছে লেড অক্সাইড এবং তা সহিত গোটে ধূসর বাদামি রঙর গোটে গ্যাস বাহারুছি। তবে গ্যাস পর তবে এইটা হল লেড নাইট্রেট, লেড অক্সাইড তা সহ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অম্লজান গ্যাস সৃষ্টি হল। তবে এর আমি জাঁপারে এইটা লেড নাইট্রোজেন নাইট্রেটর বিঘটন ঘটিলা এবং এই তিনোটি পদার্থ সৃষ্টি হল, এ দুইটি গ্যাস এবং এটা কঠিন পদার্থ। তবে আমি আউ গোটিয়ে বিঘটন প্রতিক্রিয়ার উদাহরণ নেই পারিবা, যেমনি জলর বিঘটন। আমি যদি জলর বৈদ্যুতিক বিশ্লেষণ করিবা বা ইংরেজি যা কে ইলেকট্রোলিসিস বা বৈদ্যুতিক বিঘটন তবে কলে সেথিরু হাইড্রোজেন আউ অক্সিজেন জাত হব। তবে এইটি মধ্যে গোটে বিঘটন প্রতিক্রিয়া, তবে জলর বৈদ্যুতিক বিশ্লেষণ কলে হাইড্রোজেন অক্সিজেন সৃষ্টি হুয়ে সেটুকু আমি এই ভিডিও দ্বারা দেখিপারিবা। এইটা হল সেই বৈদ্যুতিক বিশ্লেষণর সেট আপটা। তবে এর আমি বিদ্যুৎ শক্তি দ্বারা জলর বিঘটন করুছে আর জলর বিঘটন কলে দেখিপার ধীরে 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 গ্যাস যাচ্ছে ও গ্যাস সৃষ্টি হচ্ছে। আর তুমি যদি নির্দিষ্ট ভাবে লক্ষ্য করিব তবে দুইটি টেস্ট টিউব্রে দেখিও, প্রথম টেস্ট টিউব্রে যেতিক পরিমাণের গ্যাস সৃষ্টি হয়েছে দ্বিতীয় টেস্টরে তার দুই গুণ পরিমাণের গ্যাস সৃষ্টি হয়েছে। এর জাঁলে আমি অক্সিজেন যেতিক সৃষ্টি হুয়ে তার দুই গুণ পরিমাণের হাইড্রোজেন আসে। তারপরে আমি আউ গোটিয়ে উদাহরণ মধ্যে নেই পারিবা, যেমতি সিলভর ক্লোরাইড কু সিলভর ক্লোরাইড র বিঘটন। সিলভর ক্লোরাইড র বিঘটন প্রতিক্রিয়ায় কোণ হব, যদি আমি সিলভর ক্লোরাইড কু সূর্যালোকরে রাখিবা দেখিবা সিলভর ক্লোরাইড র যে ধলা রঙ থিলা, ধলা রঙ থিলা তা ধীরে ধীরে ধূসর বর্ণ ধারণ করেছে। তবে আমি দেখলে তবে যেহেতু এই রঙ পরিবর্তন ঘটেছে আমি জাঁপারে এর কিছু প্রতিক্রিয়া হয়েছে আর সে প্রতিক্রিয়াটা হচ্ছে সিলভর ক্লোরাইড, তাকে আমি সূর্যালোকরে রাখিবা
তেবে তাহা যে ধূসর রঙ হচ্ছে তাহা আকচুয়ালি সিলভর যোগু হি আসি থাকে তা সহ ক্লোরিন গ্যাস বাহারে তবে আমি এই রিয়াকশনটা ব্যালান্স করে লিখিপার টু এ জি সিএল গিভস আস টু এ জি প্লাস সিএল টু তবে এর আমি জাঁপারে এই ধূসর রঙটি সিলভর যোগু হি আসিছে এমনি সিলভর ব্রোমাইডর মধ্যে বিঘটন ঘটলে সেই পরিপ্রেক্ষিতে সিলভর প্লাস ব্রোমিন আসব তবে আমি এই যে বিঘটন প্রতিক্রিয়া সব দেখলে সেসব প্রতিক্রিয়ার মুখ্যতঃ তাপ শোষণ হয়ে তেমন এই প্রতিক্রিয়া গুড়ি তাপ শোষী প্রতিক্রিয়া কুহযায় যা ইংরাজী কুহযায় এন্ডোথর্মিক রিয়াকশন এই উপরত দুইটি পরীক্ষা যে রিয়াকশন হেলা সেই রিয়াকশন গুড়ি কলা ধলা ফটো সংক্রান্ত কার্যের ব্যবহার করা যায় ফটোগ্রাফি ব্যবহার করা যায় তবে আমি তো জাঁলে তাপ সংশ্লেষণ প্রতিক্রিয়া কোণ বিঘটন প্রতিক্রিয়া কোণ তাপ উৎপাদী প্রতিক্রিয়া তাপ শোষী প্রতিক্রিয়া তবে আমি আউ গোটে প্রকার রিয়াকশন বিষয়ে পড়া যা বর্তমান আমি বিস্থাপন প্রতিক্রিয়া বিষয়ে পড়া যা আমি ইংরাজি কোথাও ডিসপ্লেসমেন্ট রিয়াকশন তবে আমি এই বিস্থাপন প্রতিক্রিয়াটি কোণ তা গোটে উদাহরণ ভাবে দেখা আমি কিছু লুহা কণ্টা নবা আর লুহা কণ্টা নেই তাকে আমি কপর সলফেট জলীয় দ্রবণের বুড়াইবা তবে এই যে জলীয় দ্রবণের আমি বুড়াইলে কিছু সময় বুড়াইকি রাখবা তাপরে আমি দেখবা লুহা কণ্টা ও কপর সলফেটের রঙের কোণ পরিবর্তন ঘটেছে আমি দেখিপার এই লুহা কণ্টা তা উপরে কিছু বাদামি রঙ লাগিছে লুহা কণ্টার কিছু বাদামি রঙ লাগিছে আর যে কপর সলফেটর জলীয় দ্রবণ তার রঙ কপর সলফেটর জলীয় দ্রবণের রঙ হচ্ছে নীল আর নীল রঙের কিছু কম তীব্রতার কিছু তীব্রতা হ্রাস ঘটেছে সে রঙ টিকে কমি যাইছে তো আমি দেখা এই যে বাদামি রঙ হেলা কাহিকি হেলা আর নীল রঙের যে তীব্রতা কমিগাল কাহিকি হেলা তবে আমি সেইটি আমি গোটে রিয়াকশনে লিখিপারা লুহা কণ্টা সেটা হচ্ছে আইরন তেমন তার কপর সলফেটর জলীয় দ্রবণের আমি যদি তাকে বুড়াইবা তবে আমি দেখা যে সেতিরে আইরন সলফেট সৃষ্টি হব এবং কপর আসব তবে আমি জাঁলে আইরন এই কপর সলফেট যে যৌগিকটি লাগে কপর কু বিস্থাপন করে কপর সৃষ্টি হল এবং এফি সল এসোফর সৃষ্টি হল তবে এর আমি জাঁলা এই আইরন কপর কু বিস্থাপিত করে আইরন সলফেট সৃষ্টি কলা তা সহ কপর সৃষ্টি তবে এই প্রতিক্রিয়া আমি কহিপার বিস্থাপন প্রতিক্রিয়া তবে আউ গোটে এক্সাম্পল বা নেইপার যেমতি জিঙ্ক কপর সলফেট সহ রিয়াকশন করব তবে জিঙ্ক কপর সলফেট সহ রিয়াকশন কলে জিঙ্ক এই কপর কু বিস্থাপন করব তবে আমার কপর সৃষ্টি হব তা সহ জিঙ্ক সলফেট মধ্যে সৃষ্টি হব আউ গোটে উদাহরণ আমি নেইপার লেড কু কপর ক্লোরাইড সহ রিয়াকশন কলে সেমতি লেড কপর কু বিস্থাপিত করব লেড ক্লোরাইড সৃষ্টি হব প্লাস কপর
সৃষ্টি হবে, লেট ক্লোরাইড। তবে এই মুখ্যতঃ তুমি দেখিপার অধিকাংশ রিয়াকশন এই কপর সালফেট কিংবা কপর ক্লোরাইড এইসব রিয়াকশন এটি কপর সৃষ্টি হচ্ছে, কারণ কপর ঠার জিঙ্ক আউ লেড সব অধিক প্রতিক্রিয়াশীল। এইসব রিয়াকশন কী হচ্ছে তাহলে উপর ক্লাসক গেলে পড়া।